নাকা চেকিং এর সময় ৫,০০০ বোতল কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার রাতে কানকি গ্রাম পঞ্চায়েত এলাকার বড় মনোরায় ৩১ নম্বর জাতীয় সড়কে ঘটনাটি ঘটে। ধৃত যুবকের নাম মোহাম্মদ সেকেন্দার, বয়স ২৫, বাড়ি উত্তরপ্রদেশের গাজীপুরে। চাকুলিয়া থানার পুলিশ জানিয়েছে, গতকাল গভীর রাতে নাকা চেকিং এর সময় শিলিগুড়িগামী একটি পিকআপ ভ্যানকে থামতে বললেও চালক দ্রুত গতিতে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে। সেই সময় একটি গাছে ধাক্কা মারে গাড়িটিতে তল্লাশি চালাতে ১০ বস্তা কাফ সিরাপ উদ্ধার করা হয়। গাড়ি সহ চালককে কানকি ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। জিজ্ঞাসাবাদে চালক জানিয়েছে, এগুলি উত্তরপ্রদেশ থেকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। কানকি থেকে মোহাম্মদ আশরাফুল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।